আসসালামু আলাইকুম। নিবন্ধন পরীক্ষার বাংলা লেকচার 6-এ আজকে থাকবে হলো সমার্থক শব্দ, বিপরীত শব্দ, ভুল সংশোধন বা শুদ্ধকরণ। মেঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে অমুত। মেঘ শব্দের আরও কিছু সমার্থক শব্দ হলো ঘন, নীরদ, জিমুত, বলা হক, জলদ, জলধর, বারিদ, অব্র, পয়োধর, তোয়াত, পর্জন্য, পয়োধ, তয়োধর। এখানে কাদম্বিনী অর্থ হল মেঘমালা, অম্বর অর্থ আকাশ, আর অম্বু অর্থ পানি। গঙ্গা শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে গোমতী, কৃষ্ণবেণী, কাবেরী। সবগুলো। চন্দ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? চন্দ্র শব্দের সমার্থক শব্দ হবে সোম। চন্দ্র শব্দের আরো কিছু সমার্থক শব্দ হলো চাঁদ, সুধাংশু, সুধাকর, শশাঙ্ক, শশধর, শশী, হিমাংশু, বিধু, নিশাকর, সোম, শীতাংশু, সুধানিধি, কলানিধি, হিমকর, ইন্দু, চন্দ্রমা, দ্বিজরাজ, নিশাকান্ত, মৃকাঙ্ক, কলাভিত, শীতাংশু ইত্যাদি। আমন্ত্রণ শব্দের সমার্থক শব্দ নিচের কোনটি নয়? উত্তর হবে প্রত্যাবন। আমন্ত্রণ শব্দের সমার্থক শব্দ হল নিমন্ত্রণ, আহ্বান, আবাহন, আহুতি। নেমন্তন্ন, সম্ভাষণ, ডাক ইত্যাদি। অম্বু শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে পানি। এখানে পানি শব্দের আরো সমার্থক শব্দ হলো জল, বাড়ি, সলিল, উদক, নীর, পয়ো, তৈ, অপ, জীবন, পানীয়। অম্বর শব্দের সমার্থক শব্দ কোনটি? অম্বর শব্দের সমার্থক শব্দ হলো নভ। এখানে অম্বর মানে হলো আকাশ, নভ মানে হলো আকাশ। এখানে আকাশের আরো কিছু সমার্থক শব্দ হলো গগন, অন্তরীক্ষ, ভৌম, শূন্য, দুর্লোক, ছায়ালোক, অনন্ত, আসমান, নবমণ্ডল, দু। সূর্য এর প্রতিশব্দ কোনটি? সূর্য এর প্রতিশব্দ হলো আদিত্য। সূর্যের আরো কিছু প্রতিশব্দ দিবাকর, ভানু, রবি, তপন, প্রভাকর, দিনমণি, বিবস্বান, বিভাবসু, অর্ক, পূষা, সুর, অর্যমা প্রভৃতি। রাত্রি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হবে ভানু। ভানু মানে হলো সূর্য। বাকিগুলো রাত্রি শব্দের সমার্থক শব্দ। শর্বরী, যামিনী, তিরিজামা, খনদা, নিশি, নিশা, রজনী, বিভাবরী, নিশিথিনী, সবগুলোই রাত্রি শব্দের সমার্থক শব্দ। পরশুন এর প্রতিশব্দ কোনটি? পরশুন মানে হলো পুষ্প। জায়া শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে অর্ধাঙ্গিনী। হাতি এর সমার্থক শব্দ কোনটি? অপশনের কোনোটি হাতি শব্দের সমার্থক শব্দ নয়। কর মানে হলো হাত। যদি করি থাকতো, কর অদীর্ঘিকার, তাহলে হাতি হতো।
মাতঙ্গ কার সমার্থক শব্দ? মাতঙ্গ শব্দের অর্থ হলো হাতি। হাতিয়ের সমার্থক শব্দ কড়ি, গজ, কুঞ্জর, হস্তী, দীপ, বারণ, দস্তি ইত্যাদি। কোনটি পানি শব্দের সমার্থক শব্দ? উত্তর হবে সলিল। সলিল মানে হলো পানি। জল, বাড়ি, অম্বু, নীর, পয়ঃ, উদক, অপ, তয় ইত্যাদি হলো পানির সমার্থক শব্দ। আগুন এর সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে অনল। অগ্নি, বর্ণি, অনল, পাবক, হুতাশন, দহন, সর্বভূক, সর্বসূচি, বৈশ্বানর ইত্যাদি শব্দের অর্থ হলো আগুন। চাঁদ এর সমার্থক শব্দ কোনটি? বিধু। পর্বত এর সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হবে মেদিনী। মেদিনী মানে হলো পৃথিবী। পঙ্কজ এর সমার্থক শব্দ কোনটি? অপশনের কোনোটি হবে না। পাখি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হবে পিপ। পাখি শব্দের সমার্থক শব্দ হলো বিহগ, গরুড়, পক্ষী, পত্রী, পতক, বিহঙ্গ, বিহঙ্গম, খেসর ইত্যাদি। পৃথিবী এর সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হবে ভূধর। ভূধর মানে হলো পর্বত। কোন শব্দটি সাগর শব্দের সমার্থক শব্দ নয়? উত্তর হবে ভূপতি। এখানে ভূপতি, নরপতি, নৃপতি হলো রাজা শব্দের প্রতিশব্দ, আর সাগর শব্দের প্রতিশব্দ সমুদ্র, জলদি, জলনিধি, পারাবার, বারিধি, রত্নাকর, সিন্ধু ইত্যাদি। অর্ণব এর প্রতিশব্দ সমুদ্র। অম্বর এর প্রতিশব্দ কোনটি? উত্তর হবে আকাশ। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে পাথার। কোনটি সমার্থক শব্দ নয়? উত্তর হবে পবন। পবন শব্দের অর্থ হলো বাতাস। এখানে পাবক, বর্ণী, অনল শব্দের অর্থ হলো আগুন। আগুনের আরও কিছু প্রতিশব্দ হলো অগ্নি, অনল, হুতাশন, বৈশ্বানর, আগুন, দহন, সর্বভূক, শিখা, হোমাগ্নি, কৃষাণু, সর্বসূচি, বিবাবসু ইত্যাদি। পানি শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হবে অপ, পয়। দুইটা মানেই হলো পানি। পরশুন শব্দের প্রতিশব্দ হলো পুষ্প। এখানে ফলও উত্তর করা যায়। অগ্নি এর সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হবে দ্যুতি। দ্যুতি শব্দের অর্থ হলো আলো, কিরণ, শোভা ইত্যাদি। চন্দ্রের প্রতিশব্দ নয় কোনটি? সবিতা। পতাকা এর সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে কেতন। নদী এর সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে সরিত। সরিত মানে হলো নদী। তটিনী, স্রোতস্বতী, স্রোতচ্ছিন্নী এগুলো হলো নদীর প্রতিশব্দ। এখানে নগ বা গিরি মানে হলো পাহাড়, আর বিহগ অর্থ হলো বিহঙ্গ বা পাখি।
আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? অন্তরীক্ষ। জলাশয় শব্দের সমার্থক শব্দ হচ্ছে সরোবর। জলাশয় শব্দের আরো কিছু সমার্থক শব্দ হলো জলের আধার, জলাধার, পুষ্করিণী, পুকুর ইত্যাদি। পানি শব্দের সমার্থক শব্দ হলো অম্বু, সলিল। আর জলধর মানে হলো সাগর। কোন শব্দটি ঘোড়ার সমার্থক? উত্তর হবে তুরঙ্গ। আজকের পর্ব এই পর্যন্ত। পরবর্তী অংশ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।